সর্বোচ্চ 24% ডিসকাউন্ট থাকবে, 24% ডিসকাউন্ট থাকবে, 23% ডিসকাউন্ট থাকবে, 22% ডিসকাউন্ট থাকবে এবং নিম্নে 21% ডিসকাউন্ট থাকবে। 21% ডিসকাউন্ট যে ফ্রিজগুলো থাকবে তার সাথে আবার মিলিনিয়ার অফারও থাকবে। মিলিনিয়ার অফার মেবি সর্বোচ্চ 10 লাখ টাকা, 10 লক্ষ টাকা। হ্যাঁ, সর্বনিম্ন 300 টাকা 500 টাকা আসবেই। তো এটা হলো আপনার 386 লিটার একটা প্রোডাক্ট, নন ফোর্স ফ্রিজ। হ্যাঁ, এটা মডেল হলো C8F GDR ইনভার্টার, 386 লিটার। এটা নিচে হলো আপনার পুরোটা নরমাল, আচ্ছা, আর উপর হলো আপনার ডিপ। এই খুবই চমৎকার, উপরে ডিপ, মোটামুটি ভালো একটা স্পেস পাবেন। 386 লিটারে আপনার এটা তো সর্বোচ্চ 24 লিটার থাকবে। এটা হলো আপনার সাইড বাই সাইড একটা ফ্রিজ, 563 লিটার। 563 লিটার গোরস বললাম 563 লিটার, নেট বললাম 501 লিটার। এটা হট প্রোডাক্ট 176 লিটার, অনেকে এটাই চায় 176 লিটার। A6 GDL মডেল, আর গ্রাফিক ডিজাইন একদম 24 এর কালার। এটা তারা বাংলাদেশ হোলসেল করি, আমাদের এখানে চারটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, চারটা শুরু আমাদের সব এখানে। যদি কেউ এসি নেয়, এসি সর্বোচ্চ থাকবে 15% ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, এন্ড ফিটিংও ফ্রি। এটা বারকোড, এই বারকোড আপনি সার্চ দিলে এটা বিস্তারিত কার প্রোডাক্ট কি সব পেয়ে যাবেন। আচ্ছা, আর এই যে এটা ওয়ারেন্টি গ্যারান্টি, এটা 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছর দরজা ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ফ্রি এবং 1 বছরের ভিতরে যদি কম্প্রেসার সমস্যা হয়ে থাকে কয় তারিখ হতে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। আর আমাদের কাছে কিন্তু ওয়ালটনের, মার্সেলের কোম্পানি যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট পাবেন, A to Z, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, টিভি, ফ্রিজ, এসি, এভরিথিং। আর প্রথম কথা হলো যেটা বলছিলাম, আমি সব প্রথমে বলে দিই যে 24% ডিসকাউন্ট দেবো, আমি ওটা নিয়ে কথা বলে দিতে আসছি। আর বেশি কথা বলবো না, অনেক ফ্রিজ প্রায় 70টার মতো ফ্রিজ আছে ডিসপ্লেতে। তো আমরা সর্বোচ্চ 15টা ফ্রিজের কথা বলবো, কিন্তু A to Z মানে আপনার 132 লিটার থেকে 530 লিটার পর্যন্ত আমার কাছে আছে। নিম্ন 132 লিটার, উপর 530 লিটার, আবার 132 নিচেও আছে, 93 লিটার হয়, 50 লিটার হয়, ওটা দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা। তো আমার সর্বোচ্চ কথা বলবো এই যে ডাবল ডোর সাইড বাই সাইড নন ফোর্সড ফ্রিজ, যেটা সাইড বাই সাইড, যেটা ইতিহাস সাক্ষী হিসেবে আজকে ভিডিওতে বলে দিচ্ছি। এই রেট বর্তমানে কেউ দিচ্ছে না, আগামী দিবে না। আচ্ছা, হ্যাঁ, আসবেও না, এরকম আর আসবো না। এটা সর্বোচ্চ থাকবে 24% ডিসকাউন্ট। 24%? হ্যাঁ। আচ্ছা, এটা একটু ফিচারস একটু খুলে দেখাই দিই আমরা শর্টকাটে। অনেক আগে কিছু ইনফরমেশন দিয়ে দিই। অনেকে বলবে এই ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি, এটা বলতে পারে। রাইট, এটা কি A গ্রেড না B গ্রেড নাকি C গ্রেড নাকি ড্যামেজ আইটেম, হ্যাঁ আমাকে বলতে পারে, স্বাভাবিক। হ্যাঁ, বা আমাকে অন্যরকম চিন্তা করতে পারে আসলে সে কি প্রোডাক্ট বিক্রি করে। আমাদের এটা হলো এক্সক্লুসিভ শোরুম। আচ্ছা, হ্যাঁ, যে এটা এক্সক্লুসিভ শোরুম তারাই আপনার যে কোম্পানি অফারটা দিয়ে থাকে, ক্যাশব্যাক অফারটা। হ্যাঁ, যারা এক্সক্লুসিভ না তারা কোম্পানির ক্যাশব্যাক অফার দিতে পারবে না। আচ্ছা, আর কোম্পানির ক্যাশব্যাক অফার দিলে অবশ্যই প্রোডাক্ট আমরা রেজিস্ট্রেশন করে দিই। ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি অফারটা পাবেন। আচ্ছা, ক্যাশব্যাক অফারটা পাবেন রেজিস্ট্রেশন করে দিলে। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হলো 100% A গ্রেড প্রোডাক্ট, কারণ এক্সক্লুসিভ শোরুমে কোনদিন A গ্রেড ছাড়া প্রোডাক্ট থাকে না। রাইট, আর A গ্রেড প্রোডাক্ট ছাড়া রেজিস্ট্রেশন হবেও না। A গ্রেড প্রোডাক্ট রেজিস্ট্রেশন হবেও না। এক্স্যাক্টলি রাইট। হ্যাঁ, A গ্রেড ছাড়া প্রোডাক্ট রেজিস্ট্রেশন হবেও না। হ্যাঁ, তো আর যেগুলো 12 বছর গ্যারান্টি ওটা A গ্রেড প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টে বারকোড দেওয়া আছে। এই যে বারকোড চেক করলেই হয়ে যাবে। এই বারকোড চেক করলে আপনি রেট কত লিটার, কোন সাইজ, কোন ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আচ্ছা, হ্যাঁ, এবং আমি ওয়ারেন্টি কার্ডটা দেখা দিই একটু, একটা দেখা দিলে আমরা বাকি আমরা সব হ্যাঁ বুঝি নাকি। হ্যাঁ, এই যে ওয়ারেন্টি কার্ড, এটা হ্যাঁ এটা প্রত্যেকটা সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে। এই যেটা হলো ওয়ারেন্টি কার্ডের বারকোড, এই বারকোড আপনি সার্চ দিলে এটা বিস্তারিত কার প্রোডাক্ট কি সব পেয়ে যাবেন। আচ্ছা, আর এই যে এটা ওয়ারেন্টি গ্যারান্টি, এটা 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছর দরজা ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ফ্রি এবং 1 বছরের ভিতরে যদি কম্প্রেসার সমস্যা হয়ে থাকে কয় তারিখ হতে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা, সো এটা আপনার বুঝে নেবেন, এটা 100% A গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ, আর এটা হলো আপনার ওয়ালটনের, এই দেখেন এটা হলো ফ্রিজটা হলো আপনার মার্সেল হেল্পলাইন, এটা ওয়ালটনের হেল্পলাইন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো এটা ওয়ালটনের প্রোডাক্ট, অর্থাৎ মার্সেল আর ওয়ালটন আপন দুই ভাই। হ্যাঁ, আপন দুই না, ভাই না, একই মালিক। এই দেখেন আমি দেখা দিচ্ছি, জাস্ট অনেকে বলে ভাই মার্সেল কার প্রোডাক্ট, মার্সেল প্রোডাক্ট ম্যানুফ্যাকচার বাই ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি PLC লিমিটেড। হ্যাঁ, রাইট, অর্থাৎ একই প্রোডাক্ট, নাম ভিন্ন। হ্যাঁ, নাম ভিন্ন। তো আপনারা ওয়ালটন গ্রুপের হয়ে থাকে ওয়ালটন, মার্সেল, সেফ, অরিজিন, এই চারটা হলো ওয়ালটন গ্রুপের প্রোডাক্ট। আচ্ছা, তবে এগুলো যতটুকু শুনছি নাকি এক্সপোর্ট হয়। হ্যাঁ, মার্সেল হলো এক্সপোর্ট হয় এবং এই যে আপনাকে আমি 24% ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, 24% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আমার কাছে ইউজ করে প্রোডাক্টটা আসছে। হ্যাঁ, এই জন্য আমার কেনার রেটে দিয়ে দিচ্ছি, কেনার রেটে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি। এটা তো সর্বোচ্চ 24% ডিসকাউন্ট থাকবে। এটা হলো আপনার সাইড বাই সাইড একটা ফ্রিজ, 563 লিটার। 563 লিটার, গোরস বললাম 563 লিটার, নেট বললাম 501 লিটার। মডেল হলো E6C GDL DD, যার কোম্পানির নেট মানে অরিজিনাল MRP রেট হলো 96,990 টাকা রেট। 690 টাকা, 96,990 টাকা। হ্যাঁ, আর এটা আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা হলো আপনার ডান পাশটা হলো পুরো নরমাল। আচ্ছা, হ্যাঁ, আর বাম পাশ হলো পুরো ডিপ। হ্যাঁ, আপনার ডিপও পকেট হবে, নরমাল পকেট হবে। ওকে, আপনার ম্যানুয়ালি অপারেটিং করতে পারবেন,
আবার টাচের মাধ্যমে আবার এখানে টাচের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এই যে এখানে টাচ প্যানেলটা রয়েছে না, আছে এখানে। এটা নন ফোর্স একটা ফ্রিজ। নন ফোর্স ফ্রিজ হলো আপনার ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, যেটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমরা ইউজ করা হয় নন ফোর্স। আচ্ছা, ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি কারণ মাধ্যমে আপনি সর্বোচ্চ বিল আসবে 200 টাকা মান্থলি। আর এই প্রোডাক্টটা আপনার সারা বাংলাদেশে হোম সার্ভিস পাবেন। সারা বাংলাদেশ A to Z সারা বাংলাদেশে আপনি হোম সার্ভিস পাবেন। ওই যে হেল্পলাইন নাম দেখা যাবে, এই যে হেল্পলাইন, এই যে দেখেন এখানে আবার দেখা যান, এখানে দেওয়া আছে, এই যে স্টিকার দেওয়া আছে ফ্রিজে গায়ে হেল্পলাইন। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনি ওয়ারেন্টি পাবেন। হেল্পলাইনে ফোন দিবেন, ভাষা ঠিকানা বলবেন, হ্যাঁ ভাষা ঠিকানা কি সমস্যা আপনি ভাষা চলে যাবে লোক। আচ্ছা ঠিক আছে, হোম সার্ভিস। আচ্ছা, প্রাইসটা বলুন। এটা রেট হলো আপনার 96,990 টাকা রেট আফটার 24% ডিসকাউন্ট। 24%, ইতিহাসের মানে সর্বোচ্চ রেকর্ড ব্রেক। এবং 2024 সালের জন্য 24% দিছি। 24 সালের জন্য 24% শুধু একটা, অনলি ফর একটা মডেল দিছি 24% ডিসকাউন্ট 24 সালের জন্য। আচ্ছা ঠিক আছে, সাক্ষী হিসাবে থাকবে 24 সালে আমি 24% ডিসকাউন্ট দিছি, অর্থাৎ মানে 4 ভাগের 1 ভাগ ডিসকাউন্ট করতে গেলে এটা। সো এটা দাম হলো 96,990 টাকা, ডিসকাউন্ট দেওয়া আসবে 73,700 টাকা। 73,700 টাকা। এটা আপনার কোথাও 76 নিচে পাবেন না। 73,000 আমার কাছে 73,700 টাকা, কিন্তু বাংলাদেশে কোথাও আপনি 76 নিচে পাবেন না। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে 73,700 টাকা। আমরা 24% ডিসকাউন্ট অনলি মাত্র এই প্রোডাক্টটিতে, ঠিক আছে। তারপর দেখাবো 24% ডিসকাউন্ট, তারপর 23% ডিসকাউন্ট। 24 এবারে 23। আচ্ছা হ্যাঁ, এটা হলো আপনার, এটা থাকবে 23% ডিসকাউন্ট। এটা হলো আপনার, এটা নন ফোর্স 386 লিটার প্রোডাক্ট, 386 লিটার। আর নেট ভলিউম হলো 328 লিটার। ইনভার্টার টেকনোলজি। এন্ড আমি বলে একটা কথা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো দেখাবো, কোনো প্রোডাক্টে যেরকম আগে যারা এমন বর্তমান গ্রামে যারা ব্যবসায়ী আছে তারা এগুলি করে, আসলে মানুষ ঠকায়। হ্যাঁ, আর মানুষ যখন যারা ব্যবসা করে তারা নিজদিন উঠতে পারে না, একসময় ঝরে যায় বা ঠকে যায়। তো এগুলির সাথে কোনো প্রোডাক্টের সাথে এখন স্টেবিলাইজার মেশিন বা মিটার বলা হয়, ভোল্টেজ পরিবর্তন লাগবে না। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজের সাথে ভোল্টেজ পরিবর্তন দেওয়া আছে, এখন আর লাগবে না, ওটা এক্সট্রা খরচ করা লাগবে না। হ্যাঁ, তো সবগুলো প্রোডাক্ট ভোল্টেজ পরিবর্তন দেওয়া আছে। তো এটা হলো আপনার 386 লিটার একটা প্রোডাক্ট, নন ফোর্স ফ্রিজ। হ্যাঁ, এটা মডেল হলো C8FGDR ইনভার্টার, 386 লিটার। এটা নিচে হলো আপনার পুরোটা নরমাল, আচ্ছা, আর উপর হলো আপনার ডিপ। এই খুবই চমৎকার, উপরে ডিপ, মোটামুটি ভালো একটা স্পেস পাবেন। 386 লিটারে আপনার আইস ট্রে হবে, আইস বক্স হবে। হ্যাঁ, এখানে চিলের রুম দেওয়া আছে। আচ্ছা, আর এটা হলো ম্যানুয়ালি কন্ট্রোল। হ্যাঁ, আর দরজা দুইটা চাবি দেওয়া আছে, ঠিক আছে, সব পাবেন। আমাদের প্রোডাক্ট যা যা কোম্পানি আপনারা সব পাবেন। আচ্ছা, হ্যাঁ, এটা ধরে ধরে পকেট হবে। আর পুরোটা ফুল ব্ল্যাক ডিজাইন। হ্যাঁ, এটা আমার কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। তো এটা থাকবে আপনার সর্বোচ্চ 23% ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা, আমি অনেকে জিজ্ঞাসা ভাই এটা কপার কিনা, ভাই আমি একটা কথা বলি, এটা 100% কপার লেখা আছে, দেখা যান। হ্যাঁ, এখানে লেখা আছে, প্রত্যেকটা ফ্রিজে 100% কপার লেখা আছে, কপার কন্ডেন্সার। হ্যাঁ, তো অনেকে কপার কন্ডেন্সার নিয়ে বিড়ম্বনা ভোগে। কেমন ভোগে? ধরেন সাপোজ যদি কোম্পানি এটা যদি আপনার কাগজ দিয়ে কপার তৈরি করে দেয়, কাগজ কপার দিয়ে, কোন কোম্পানি 12 বছর কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, 12 বছরে কোম্পানি যদি কাগজ দিয়ে কপার তৈরি করে আপনার 12 বছর গ্যারান্টি দেয়, তো আপনার তো ভাই সমস্যা নাই। আপনি তো হোম সার্ভিস দিচ্ছে, নিশ্চিত থাকবেন। হোম সার্ভিস দিচ্ছে, আপনার কপার কন্ডেন্সার চেঞ্জ, কম্প্রেসার চেঞ্জ করে দিচ্ছে আপনাকে। রাইট, অবশ্যই। হ্যাঁ, টেনশন করার কোনো কারণ নাই। এটা কত লিটার ফ্রিজ ভাই? এটা হলো 386 লিটার। আচ্ছা, প্রাইসটা বলুন। হ্যাঁ, এটা হলো 61,290 টাকা রেট, 61,290 টাকা রেট আফটার 23% ডিসকাউন্ট। 23% ডিসকাউন্ট আসবে 47,200 টাকা। 47,200 টাকা। 47,200 টাকা দিয়ে একটা আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, মানে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট যেটা বলা হয় যে নন ফোর্স। হ্যাঁ, একদম 386 লিটার। আর আমি বলে দিই, এই যে আমি তিনটা প্রোডাক্ট নিয়ে কথা বলি, এই তিনটা প্রোডাক্ট বাংলাদেশে কোনো কোম্পানি এই সাইজের ফ্রিজ দিতে পারবে না। চ্যালেঞ্জ, এই প্রাইজে এই সাইজে নন ফোর্স ফ্রিজ কোনো কোম্পানি বাংলাদেশে দিতে পারবে না। রাইট, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ ভিউয়ার্স, এটা অনেক বড় একটা ফ্রিজ, কোনো কোম্পানি দিতে পারবে না। 2000 মানে এটা 23% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 47,200 টাকা, 200 টাকা। ওকে, তারপরে দেখো আরেকটা সাইজ, এটা নন ফোর্স, এটা থাকবে আপনার সর্বোচ্চ 22% ডিসকাউন্ট। এটাতে 22%, হ্যাঁ, অর্থাৎ সাজাইছেন 24, 23, 22। জি, আচ্ছা। আর বাকি যা দেখাম সব 21। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আর 21 এর সাথে আমার অফার থাকবে, ক্যাশব্যাক অফার, মিলিনিয়ার অফার। আর এই তিনটাতে কোনো ক্যাশব্যাক অফার থাকবে না। রাইট, হ্যাঁ, কারণ আমি সবই দিয়ে দিই, কিছু তো রাখবো, কিছু তো প্রফিট করতে হবে। এই আপর ইলেকট্রনিক্স কিন্তু বিশাল বড় শোরুম, তার হচ্ছে মানে স্টাফে আছে 20 জন প্রায়, ঠিক আছে, সব মিলা। তো ওনার তো খরচ কিছু তো করতে হবে। আচ্ছা, এমন তো না যে আমি বললাম যে সব ছেড়ে দিব, এরকম না ভাই, কিছু আমার কোড হবে, ভবিষ্যৎ ব্যবসা করবো না, কিছু হবে, সামথিং হবে। তো এটা হলো আপনার 217 লিটার একটা ফ্রিজ। হ্যাঁ, B1G GDL মডেল, এটা নন ফোর্স। ওকে, হ্যাঁ, এর উপরে ডিপ, ছোটর মধ্যে চমৎকার একটা কিউট ফ্রিজ, তাও নন ফোর্স, আর নিচে হলো নরমাল। ভাই এগুলো অনেক চাহিদা ভাই, ঠিক আছে, অবশ্যই চাহিদা। আর নন ফোর্স কিন্তু স্ট্যান্ডার্ড ফ্রিজ, স্ট্যান্ডার্ড ফ্রিজ, এবং এটা হলো নন ফোর্স, ডিপে আইস জমবে না, আইস পরিষ্কার কোনো দরকার নাই। এবং খাবার ভালো থাকে, মানে ফোর্সের থেকে নন ফোর্সে খাওয়া ভালো থাকে, অনেক বেটার, ভালো থাকে।
তো এটা প্রাইসটা বলে দেন ভাই। হ্যাঁ, এটা হলো 39,990 টাকা রেট, 39,990 টাকা রেট। আফটার 22% ডিসকাউন্ট দিয়ে আসবে এটা 31,200। ভাই এখন আমরা কথা বলবো, এখন তো বললাম বিশাল বিশাল অফার দিলাম, এখন কথা বলবো যেসব ফ্রিজে সবগুলো ফ্রিজ থাকবে 21% ডিসকাউন্ট, এমন সর্বোচ্চ 10 লাখ টাকার পুরস্কার, সর্বনিম্ন 300 বছর পাবেনি, মিস নাই। আমরা একটা একটা করে দেখবো, চলেন। তো এটা হলো আপনার 50-50 একটা লিটার, 50-50 সাইজ, 563 লিটার, 563 লিটার। হ্যাঁ, এন্ড ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এই হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, দেখাই দিচ্ছি ভিউয়ার্স। খুবই হট প্রোডাক্ট, ঠিক আছে। মার্সেলের প্রোডাক্ট, ওয়ালটন মার্সেল কিন্তু সেম প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে হলো নরমাল। আপন ভাই নরমাল তো অনেক বড় আছে মাশাআল্লাহ, 50-50 অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। আচ্ছা, যাদের ডিপ বড় দরকার তারা এটা পছন্দ করতে পারেন। পকেটগুলো দেখেন কতগুলো পকেট দিয়ে দিছে। ওকে আপন ভাই, এটা রেট হলো কোম্পানি হলো আপনার 312 লিটার, 50-50 এটা মডেল হলো C1B GDEN এই মডেল হলো GDEN, এই শেপটা GDEN বলা হয়, এটা GDEN মডেল ডিজিটাল ডিসপ্লে। এটা কোম্পানি হলো আপনার 47,990 টাকা রেট, 21% ডিসকাউন্ট, দাম পড়বে আপনার বরাবর 38,000 টাকা। 38 অনলি ফর 38,000 টাকায় 300 ডিসপ্লে ফ্রিজ, 12 লিটার ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে। ওকে, তারপর দেখাবো আপনার ওটার একটা বড় 341 লিটার, 341 লিটার এটা ফ্রিজ। হ্যাঁ, এটা মডেল হলো আপনার C2X GDEN ডিজিটাল ডিসপ্লে, এটা একটু বড় সাইজ, যেটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা আপনার ভিতরে অনেক গভীর, ভিতরে অনেক গভীর। হ্যাঁ, আর প্রত্যেকটা ফ্রিজ আপনার ডোরে পকেট হবে, হ্যাঁ, নরমাল পকেট হবে, আইস ট্রে হবে, আইস বক্স হবে, এ টু জেড যা থাকবে আপনি সব এখানে পাবেন। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনাদেরকে একটু দেখাই দিলাম, ভিতরের ওভারভিউ দেখালাম, যারা ঢাকার বাইরে থেকে দেখবেন এই জন্য দেখানোর উদ্দেশ্য। হ্যাঁ, এটার প্রাইস কিরকম আসবে? আর এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর ঢাকা সিটির বাইরে বাংলাদেশ যে কোনো জায়গায় অনলি ফর 1000 টাকায় আমরা ফ্রি দিয়ে দেবো। ভাই কুমিল্লা, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সাতক্ষীরা তো 1000 টাকা যাবে, 1000 টাকা অনলি ফর 1000 টাকা দিবেন, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। ওকে, ঠিক আছে। আমাকে শুধু ঢাকার বাইরে যদি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে যাতে তখন অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ, তো অনেকে ওই যে বললাম একটু বললাম সিটার বাটা ভরে গেছে, তো বেশি না, সর্বোচ্চ 1000 টাকা, এর বেশি অ্যাডভান্স করেন না। যদি ধরা খান বা 1000 টাকা খাইয়েন, 1000 টাকা, রাইট, এর বেশি খাইয়েন না তারা। অবশ্যই চমৎকার একটা আইডিয়া দিয়েছেন ভাই। এর দাম হলো আপনার 48,990 টাকা রেট, 341 লিটার, মডেল C2X GDEN ডিজিটাল ডিসপ্লে। তো এটা রেট ডিসকাউন্ট দেবো, এটা 21% ডিসকাউন্ট পড়বে আপনার 38,700 টাকা। 38,700 টাকা, 700 টাকা। আর ভাই এটা বলে দিই, পরে কোনো সবসময় অ্যাভেলেবল থাকে না, রাইট। হ্যাঁ, এখন যত কাজ আমি দিতে পারবো, যখন থাকবে না, যদি কাস্টমার অর্ডার করে আমি সময় নিব, কিন্তু দিব। আচ্ছা, কথা দিচ্ছি দিব। ওকে, ঠিক আছে। তারপর এরপর দেখাবে এটা এক্সাইজ বলে 348 লিটার, 348 লিটার, এটা মডেল C4A GDES ইনভার্টার ডিডি। আচ্ছা, এই যে দেখেন 348, এটা ডিজিটাল ডিসপ্লে। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল প্যানেলটা, এখান থেকে আপনি টাচের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। খুবই হট প্রোডাক্ট আসলে ভাই, এই প্রোডাক্টগুলো না নিলেও কেউ যদি নাও নেয়, মানে সে আফসোস করবে যে না আসলে একটা জিনিস নিতে পারতাছি না। এই দেখুন আপডেট করছে যে আপনার টেম্পারেচার গ্লাস, হ্যাঁ, টেম্পারেচার গ্লাস আপনার সর্বোচ্চ 150 কেজি ওয়েট করতে পারবে, কেমন করতে পারবে। হ্যাঁ, অনেক হেভি। হ্যাঁ, আপনি ইচ্ছে করে ভাঙবেন তাহলে ভাঙবে, আচ্ছা, ভাঙবে না, হাতুর দিয়ে ভাঙা হ্যাঁ, ভাঙবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক, হ্যাঁ, দেখতে ব্লু শেড মারে। আচ্ছা, নরমাল পকেট হবে, ডিপো পকেট হবে। হ্যাঁ, তো এটা আপনার কোম্পানি রেট হলো আপনার মডেল হলো C4A GDEN ইনভার্টার টেকনোলজি, 348 লিটার, এটা কোম্পানি রেট হলো 52,190 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট হবে 41,200 টাকা, 41,200 টাকা। তো ভিউয়ার্স, এই দেখেন মূল্য কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তাও বলেও দিচ্ছে 41,200 টাকা। খুবই হট প্রোডাক্ট, 21% কিন্তু মনে হয় ঈদের বাংলাদেশের না, বাংলাদেশের কেউ দিব না ভাই, এখন দিচ্ছে না, রাইট, এখন দিচ্ছে না, অতীত দেয় নাই, অতীত দেয় না, ভবিষ্যৎ দিবে না, আমি বলে দিচ্ছি। এখন দিচ্ছে না, অতীতে কেউ দেয় না, ভবিষ্যৎ দিবে না। ওকে, ঠিক আছে, আসলেই আপনারা দেখতে পারেন, ঠিক আছে। অন্যান্য ভিডিও তো অবশ্যই ইউটিউবে রয়েছে, হ্যাঁ, দেখবেন। আচ্ছা, আর অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের দুটো পেজ আছে ফেসবুকে, আপন ইলেকট্রনিক্স লিমিটেড নামে, ওখানে আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনি দেখবেন। আচ্ছা, ঠিক আছে। তারপর দেখাবো 380 লিটার একটা ফ্রিজ, 380 লিটার একটা ফ্রিজ, C6E GDES ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা আপনার ডিজিটাল ডিসপ্লে, এটা আপনার ওই 348 থেকে এটা ডিপ আর 348 ডিপ একই সাইজ, নরমালটা বড় ছোট হয়। আচ্ছা, এটাও টেম্পারেচার গ্লাস। ভাইরে ভাই, এটা তো বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ, এটাও টেম্পারেচার গ্লাস হবে। ওকে, এটা হচ্ছে কোম্পানিটা একটু ছোট, মানে নরমালের তুলনায় ছোট, কিন্তু ডিপ মাশাআল্লাহ অনেক বড় আছে। ডিপও টেম্পারেচার গ্লাস, আর ডোরের পকেট হবে।
ঠিক আছে। আর আমরা কিন্তু ফ্রিজ নিয়ে প্রথম কথা বলেছি, বারবার ফ্রিজ নিয়ে অত বিস্তারিত বলবো না, ওয়ারেন্টি গ্যারান্টি হ্যাঁ ওয়ারেন্টি বলবো না, কারণ অনেক ফ্রিজ আছে আসলে আপন ভাইয়ের কাছে। আপনার যদি বিশ্বাস না হয় সরাসরি শপ ভিজিট করলে, ওরা আসলে শপ না, এটা একটা শোরুম, মাল্টি শোরুম, 4-5টা শোরুম আশেপাশে এক জায়গায়, আমাদের 4টা শোরুম এক জায়গায় আর কি, রাস্তার আর এই পার। তো এটা হলো কোম্পানির রেট হলো আপনার 54,390 টাকা রেট, আপনার 21% ডিসকাউন্টের দাম পড়বে 42,000। শুধু ব্ল্যাক ডায়মন্ড দেখাইছি এতক্ষণ, এখন দেখা যাবে একটু গ্রাফিক্সের ভিতরে, প্রিন্টের মধ্যে, প্রিন্টের ভিতরে। আমাদের শুধু কালো দেখাইছি, নন ফোর্স এবং ডিজিটাল ডিসপ্লে দেখাইছি, এখন দেখাবো প্রিন্টের ভিতরে, গ্রাফিক্স ডিজাইনের ভিতরে দেখাবো। আর আমাদের বলছে আমাদের অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল প্রোডাক্ট। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবার নক করবেন। আর অনেকে ফোন দেয়, ভাই ফোনে আমরা তো পাইকারি করি, বেশি ব্যস্ত থাকি, যদি কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েস দিবেন, আমি আপনার রেসপন্স করবো, অবশ্যই রেসপন্স করবো, অবশ্যই করবো। আপনি তো আমার ভাই, আপনি তো মাল ব্যস্ত, আমার লাভ লস না, রাইট। 200 হোক, 500 হোক, 1000 লাভ হবে, ইনশাআল্লাহ। এটা একটা ভালো কথা বলছেন। হ্যাঁ, তো এটা হলো আপনার যারা ডয়ার ফ্রিজ চায়, হ্যাঁ ডয়ার ফ্রিজ দেখে, ডয়ার ফ্রিজ আমাদের সবগুলো মডেল হবে, এটা সবচেয়ে বড় সাইজটা, ছোট সাইজও আছে, আমরা ডয়ার ফ্রিজের একটা মডেল দেখাবো, এরপর আর ডয়ার দেখাবো না, ডয়ারের অনেক সাইজ পাবেন আপনি আমার। আচ্ছা হ্যাঁ, এটা হলো ডয়ার ফ্রিজ 358 লিটার, সবচেয়ে বড় ডয়ার ফ্রিজ। আর ডয়ার ফ্রিজ চায়, হ্যাঁ ডিপ বড় হয়, ডয়ার ফ্রিজ অনেক বড়। ভাই এটার তো নরমালটা ভিতরে ফাঁপা, হ্যাঁ ভিতরে অনেক গভীর, অনেক জায়গা ভাই, আমার প্রায় 10 ফিট আছে। আচ্ছা। আর ডয়ার হবে 4টা বড় ডয়ার, একটা ছোট আইস ট্রে হবে, ছোট আইস ট্রে হবে, 4টা ডয়ার হবে। ওকে, আমি যদি দেখাই ডয়ার গুলো দেখেন কত বড় বড়, মাশাআল্লাহ। ওই গ্রামে আমাদের অনেক খালাম্মারা আছেন, আসলে গ্রামে আসলে বিদ্যুতের খুব সংকট, ঠিক আছে, পলি বিদ্যুৎ তো আসে যায়, তো এই ড্রয়ার ফ্রিজে কিন্তু আপনি মানে ঠান্ডাটা ভালো ধরে রাখে, তো লাগাই দেন ভাই। তো এটা প্রাইসটা কত আসে দেখেন তো ভাই। এটা হলো আপনার 358 লিটার, মডেল হলো C5S GDN। এটা কোম্পানি রেট হলো আপনার 51,300 টাকা, থাকবে 21% ডিসকাউন্ট, দাম পড়বে 40,500 টাকা। সাথে থাকবে মিলিনিয়ার অফার, সর্বোচ্চ 10 লাখ, সর্বনিম্ন 300 বা 500 পাবেনি, মিস নাই। আচ্ছা ঠিক আছে। তারপর দেখাবো আপনার, হ্যাঁ ওই যে আপনি বললাম, আপনি অনেক ইউটিউবে অনলাইন সার্চ দিলে 21% ডিসকাউন্ট পাবেন, কিন্তু অফারটা পাবেন না। আর এরপরে যখন এই অফার থাকবে না, আমাকে ফোন দিবেন, তখন আমি চেষ্টা করবো আপনি কিছু করার জন্য। যখন এই অফার থাকবে না, রাইট, অনেক ভিউয়ার্স পরে দেখতে পারে ভিডিও, যখন এই অফারটা আমার কাছে নাই, তখন আমাকে ফোন দেয়, আমি কিছু করে দিব। যদি বলে যে ভাই ভিডিওটা তো অনেকদিন পরে দেখলাম, হ্যাঁ, তো কোম্পানি অফারটা তো কোম্পানি দিচ্ছে, যদি কোম্পানি অফারটা বন্ধ করে দেয়, তখন আমি 21% সাথে যদি পারি কিছু অ্যাড করে দিব। আচ্ছা ঠিক আছে, এই জন্য ধন্যবাদ ভাই। এটা আসলে ভাই আসলে মন মানসিকতার ব্যাপার, হ্যাঁ ঠিক আছে, আমি অ্যাড করে দিব। তো এটা হলো আপনার 380 লিটারের ফ্রিজ, এর কাছে দেখেন ডিজিটাল ডিসপ্লে, 380 লিটারের ফ্রিজ। এটা হলো আপনার C6E GDEL ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা ময়ূরের মতো ডিজাইন, ময়ূরের পাখার মতো ডিজাইন। এটা সবচেয়ে বড় ফাস্ট, অনেক বড় একটা ফাস্ট ফ্রিজ, এটা অনেক বড় ফাস্ট ফ্রিজ। আচ্ছা আমরা খুলে দেখাই, এই যে আমরা এটার, মাশাআল্লাহ এটার ডিপটা কত বড়, আপনারা একটু এক পলকে দেখে নেন। যারা হচ্ছে ঢাকার বাইরে থাকেন, আপনাদের কুরিয়ার নিতে সুবিধা হবে। আসলে সাইজটা কিন্তু অনেক বড়, ক্যামেরা ধরছে না। ঠিক আছে, তো ভাই এটার প্রাইসটা বলে দেন। আর আমার কিন্তু প্রোডাক্ট, ওই যে আপনার ওই এগুলো আমাদের সবই কিন্তু ইন্ডিয়া প্রোডাক্ট। হ্যাঁ, এই যে আমার কস্টিপগুলো সাইডে খুলে রাখি এখানে। আচ্ছা আচ্ছা, সবগুলো প্রোডাক্ট কস্টিপগুলো রাখি। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ এখন আপনি দেখেন এখানে কক শিট ফোম দেওয়া আছে। হ্যাঁ, মানে ইন্ডিয়া ফ্রিজ আমরা আনবক্সিং করছি। আর আরেকটা করে দিই, এই ফ্রিজের রেট আছে, হ্যাঁ এই ফ্রিজের রেট নাই। এখন বলবেন এটা কেন, বাট এই ফ্রিজটা আমরা ডিসপ্লে করছি মনে করেন আজকে সকালে, ওই রেটটা লাগানো প্রোডাক্টগুলো চলে গেল। হ্যাঁ, আবার রেটটা লাগানোর সুযোগ হয় নাই। আচ্ছা, তো অনেকে বলবে ভাই রেট নাই কেন, আসলে আপনি গুগলে সার্চ দিবেন মডেল দিয়ে, ভাই সার্চ দিয়ে আপনি আমাকে বলবেন যে ভাই এত টাকা রেট দেখে ওটা আমার দেন, আমি ওটাই দিব, আমার রেট থেকে না, আপনার রেট দিবে আমার, যে হ্যাঁ এই মডেল এত টাকা রেট। ঠিক আছে, হ্যাঁ, তো এটা রেট হলো 52,090 টাকা রেট, কোম্পানির রেট। ওখান থেকে আপনি 21% ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দাম পড়বে 41,100 টাকা। 41,100 টাকা, 100 টাকা 100 টাকা বাদ 41,000 টাকা, 41,000 টাকা বরাবর, মানে রোজা উপলক্ষে, মানে আপনি আরো ছাড়তেছেন। হ্যাঁ, 21% প্লাস, মানে 21% এই টাকা দেখেন 115 টাকা। হ্যাঁ, আমি কত আছে 115 ছাড়ছি কিন্তু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 1,000 টাকা পড়বে। এন্ড তারপর দেখো বোর্ডের এটা সাইজ একই সাইজ, ওটা হলো আপনার GDL মানে ফ্রেম হবে না, আর GDX সাইডে একটা ফ্রেম হবে, বর্ডার বিট হবে। হ্যাঁ, বিট হবে, সাইডে একটা ফ্রেম হবে। এটা হলো আপনার, এটা 380 লিটার একটা ফ্রিজ, C6 GDX ইনভার্টার টেকনোলজি, 380 লিটার একটা ফ্রিজ। এটা ডিপ ভিতরে সেম, নরমাল ডিপ সেম দেখেন। আচ্ছা আমি একটু দেখাই দিই, একই সেমই আর কি, ঠিক আছে। জাস্ট এটা হচ্ছে XX মডেল, ঠিক আছে, GD XX, এটা বিট আছে সাইডে। তো এটার প্রাইস কত আসবে ভাই? এটা কোম্পানি হলো আপনার 51,390 টাকা রেট, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 40,500 টাকা। 40,500, 600 টাকা আসে, 500 টাকা। আচ্ছা, তাও 100 টাকা ডিসকাউন্ট। আমরা যেটা আমার ওই মনে করেন ভাই, ওই মানে দেখি যে 90 টাকা 80 টাকা বাদ দিয়ে দিই, সমান সমান ফিগার করে দিই।
তারপর দেখো 348 লিটারের একটা ফ্রিজ, এটা আপনার C4HGD XX ইনভার্টার টেকনোলজি একটা মডেল। হ্যাঁ, এটা আপনারা দেখেন। আর প্রত্যেকটা বলতে গ্রাফিক ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল কালার রয়েছে। যেহেতু আমরা পাইকারি করি, আমাদের পরে অসময় রাখতে হয়। আচ্ছা, মানে খুচরা চিন্তা বাদ দিই, আমার মূলত বেশি বিষয় পাইকারি করি আমি। হ্যাঁ, পাইকারি আমার প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রোডাক্ট অনেক সেল হয়, তা বললাম না। হ্যাঁ, এটা নর্মাল। এই ভিডিওটা যারা দেখছেন, যারা আপনার অনেক ব্যবসায়ী ভাই রয়েছেন, ইলেকট্রনিক্সের বিজনেস করেন, তো বিভিন্ন ডিলার থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন, তো ইনশাআল্লাহ আপন ভাই থেকে প্রোডাক্ট একবার নিয়ে দেখতে পারেন। কেন নেবেন না? আমি যদি খুচরা 100% ডিসকাউন্ট দিতে পারি, তাহলে পাইকারি তো আরো বেশি দিব। এটা তো একটা যৌক্তিক ব্যাপার, ঠিক আছে? তাহলে তো মানে আপনি খুচরা দিয়ে দিয়েছেন, পাইকারি তো আরো দিতে পারবো। হ্যাঁ, এটা দাম আসে আপনার 39,100 বাদ 39 ডিসকাউন্ট মূল্য 39, কোম্পানিটার 49,490 টাকা রেট। হ্যাঁ, ডিসকাউন্ট মূল্য আসবে 39। আর যদি দাম বাড়ে কমে, ধরেন কোম্পানির দাম বাড়াইলো বা কমাইলো, যখন যে রেট থাকবে ওইখান থেকে 21%। আচ্ছা, ঠিক আছে, মানে ডিসকাউন্টটা ওইভাবেই থাকবে। আর একটা কথা বলে দিই, যদি এই ভিডিওটা কেউ শেয়ার করে রাখে, তাদের জন্য আমি চেষ্টা করবো 21% ডিসকাউন্ট রাখার জন্য, সবসময়ের জন্য। আচ্ছা, মানে অর্থাৎ শেয়ার করে রাখলে চলবে। শেয়ার করে রাখলে হবে। এখন না কিনেন, 2 মাস পরে কিনেন, 3 মাস পরে কিনেন, শেয়ার করে রাখেন। আমি চেষ্টা করবো 21% ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, সবসময়ের জন্য শেয়ার করতে হবে। ওকে, ঠিক আছে। তো ভাই, তারপর দেখাবো এটার আরেকটা মডেল আপনার। এটা হলো XX ছিল, এটা হলো GDEL। হ্যাঁ, এটাও 348। এটা ফ্রেমলেস। এটা ফ্রেমলেস, আর কালারটা হলো একদম প্রিমিয়াম কালার, এক কালার, অ্যাশের মধ্যে, হালকা অ্যাশের ভিতরে। ওকে, এটাও দেখেন, এটা ভিতরে গ্লাস। এগুলো কিন্তু মাত্র এই প্যাকেটগুলো খোলা হয়েছে, ঠিক আছে? এই জন্য কিন্তু প্রাইস দেওয়া নাই, মডেল দেখাও নাই। দেখেন না, আপনার এই যে গ্যাসকেটটা খুলতে চায় না, গেট একদম হার্ডওয়্যার আছে, হার্ডওয়্যার হইছে। ওকে, তো এটা খুব রুচিশীল একটা প্রোডাক্ট। এটা মডেল হলো আপনার C4HGDEL ইনভার্টার। এটা দাম কোম্পানির হলো 50,490 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিলে আসবে 39,890 টাকা, আসে 39,800 টাকা রাখবো, 90 টাকা মাইনাস। হ্যাঁ, ওকে, 21% পরও আবার মাইনাস, তাও মাইনাস। ঠিক আছে ভাই, তারপর দেখাবো এটা রেট লাগানো হয় নাই। এটা হলো আপনার C2XGDEL একটা ইনভার্টার মডেল। এতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাই, একদম মাত্র প্যাকেট থেকে খোলা হয়েছে প্রোডাক্ট। এটা 341 লিটার। আচ্ছা, 341 লিটার। আর এটা কিন্তু এই যে ডোরের ডিজাইনটা দেখেন, হ্যান্ড খাসা ডিজাইন, 24 এর প্রোডাক্ট এটা। আর এটার ভিতরে আমার কাছে ভাই, এই প্রোডাক্টে আমার কাছে এই বর্তমান স্টক আছে প্রায় 9টা প্রোডাক্ট আছে। শুধু একটাই মডেল ডেন আছে, 9টার ভিতরে আবার 5টা কালার হবে, গ্রাফিক্সে 5টা কালার হবে। এর উপরে ডিপ আর নিচে নরমাল। আচ্ছা, এটা একটা মিডিয়াম, আসলে বড় না, এটা ভাই অনেক বড়, গভীর, ভিতরে জায়গা আছে, কিন্তু এটা মিডিয়াম সাইজের মতোই, কিন্তু আপনি ভিতরে জায়গা অনেক পাবেন। মোটামুটি 6 জন 8 জন যদি ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন না, এই ফ্রিজটা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত আসে ভাইয়া? এটা কোম্পানি এমআরপি রেট হলো 341 লিটার, মডেল C2XGDEL ইনভার্টার। এটা কোম্পানি রেট হলো 37,990 টাকা রেট। 21% ডিসকাউন্ট আসবে আপনার 37,900 প্লাস আছে, 37,900 রাখবো, 37,900। আচ্ছা, এই দেখেন, এটা কার্টুন দেখা দিই। এটা হলো মার্সেলের কার্টুন। হ্যাঁ জি, এই দেখেন এখানে কি লেখা আছে, মার্সেলের ফ্রিজ জি, উৎপাদনকারী ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেড। হ্যাঁ, মেড ইন বাংলাদেশ, ওয়ালটন ম্যানুফ্যাকচার, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেড। ভাই, আপনি যতই বুঝান না কেন ভাই, আপনার কাস্টমার এখন বুঝে গেছে দুটো একই প্রোডাক্ট, ঠিক আছে? তারপর দেখাবো আপনার ওটা ছোট, এটা হ্যাঁ, এটা হলো 282 লিটার। 282 লিটারের দুইটা একই মডেল, কিন্তু জাস্ট এটা XX, হ্যাঁ, এটা হলো GDEN। হ্যাঁ, একই মডেল, ভিতর সব একই। এটা XX, এটা GDEN। তো আমি রেট বলে দিই, এখানে 282 লিটার মডেল BHB একটা দেখাই দিলে যথেষ্ট। BHB XX মডেল। আচ্ছা, এটা লম্বা একটা ছোট ফ্রিজ, কিন্তু ভিতরে ভাই জায়গা, আপনি জাস্ট ভিতরে কিন্তু অনেক গভীর। আপনার এই যে দেখেন, আইস বক্স, ডিমের ট্রে, খাঁচি সব আছে। আচ্ছা, এটা একটা মিডিয়াম ফ্রিজ বলবো আমরা। মিডিয়াম ফ্রিজ বলতে যারা মধ্য ফ্যামিলি, 4-5 জন ফ্যামিলি, তারা এটা অনায়াসে ইউজ করতে পারবে। আচ্ছা, ঠিক আছে। তো এটা কোম্পানি হলো আপনার 41,690 টাকা রেট। কোম্পানির 41,690 রেট, 21% ডিসকাউন্ট আসবে আপনার 32,900 প্লাস আছে, 32,900 রাখবো, 32,900। আচ্ছা, ঠিক আছে। তারপর এটা সেম, সবই সেম। হ্যাঁ, এটা একটু নতুন, মানে একটু মডেল দেখাই। এটা হলো একদম সিলভার কালার, একদম ইউনিক একটা কালার। এই যে দেখেন, এইখানে ডিজাইনটা দেখেন, GDEN মডেল ডিজাইন, এটা ইউনিক রুচিশীল কালার। অনেকে এক কালার পছন্দ করে। এই যে লেখা আছে এলিগেন্স অফ লাইফ ডিজাইন। ও আচ্ছা, এনার্জেটিক অফ ডিজাইন। হ্যাঁ, ঠিক আছে। BHB GDEN মডেল। ভিতরে একটু দেখা যায়, ডোরে পকেট আছে, আমার পকেট আছে। আচ্ছা, এই দেখেন, ডোরে আছে, আর এখন সবজি পকেট কিন্তু একদম চমৎকার। হ্যাঁ, এখানে যে একটা কন্ট্রোলার দেওয়া আছে, আর গ্যাস বের হওয়ার জন্য, এবং সব দেখা যায় ভিতরে। আচ্ছা, ট্রান্সপারেন্ট। হ্যাঁ, ট্রান্সপারেন্ট। ওকে। আচ্ছা, এটা হলো আপনার কোম্পানি রেট হলো আপনার 42,190 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিলে আসবে আপনার 33,300 প্লাস। আমি 333 করে দিলাম,
33,300 33,300 মানে 333। 333। আচ্ছা ঠিক আছে ভাই। তার মানে হলো আপনার 200 আপনার 316 লিটার, হ্যাঁ 316 লিটার। এটা মডেল B9E GDL ইনভার্টার। হ্যাঁ এটা হলো এখন ভাই শর্টকাট করে দিই ভিডিওগুলি, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে তাহলে। আচ্ছা এটা কোম্পানি রেট হলো আপনার 45,490 টাকা রেট, 45,490 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্টের দাম পড়বে আপনার 25,900 প্লাস হয় 25,900। আচ্ছা তারপরে ওটা হলো আপনার C1G GD এক্সএস একটা মডেল, আপনার এক্সেস মডেল 337 লিটার। আচ্ছা আপনি এটা ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ এর দাম 45,690 টাকা রেট। আচ্ছা 45,690 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিয়ে আসবে এটা 36,100 টাকা আসে, 100 টাকা বা 36 টাকা পড়বে। 36,000। হ্যাঁ ঠিক আছে। তারপর এটা নিয়ে কথা বলছি, আর কথা বলবো না। তারপর দেখো একটা বেভারেজ কুলার যারা লাগে, হ্যাঁ যারা দোকান কমার্শিয়াল প্রোডাক্ট, বেভারেজ কুলার, হ্যাঁ এটাতে থাকবে ভাই সর্বোচ্চ এটা মেবি 260 লিটার। হ্যাঁ 260 লিটার জি। আচ্ছা এই প্রোডাক্টটা অ্যাভেলেবল থাকে না, হ্যাঁ অ্যাভেলেবল থাকে না। তো এই প্রোডাক্টটা আমরা তাও ডিসকাউন্ট দিয়ে দেবো যেহেতু আমার কাছে আছে। এইটা তো এখন এটার সিজন, ঠিক না ভাই? হ্যাঁ এটা সিজন, এখন গরম চলে আসছে। আমরা একটু ওভারভিউ দেখাই দিলাম ভাই। এটা ডিসকাউন্ট কত দিবেন, প্রাইস বলে দেন ভাই। এটাও সেম ডিসকাউন্ট দিয়ে দেবো আমি, ওই মানে চিটিং ফিটিং কোনো কাম নেই আমার। 21% ডিসকাউন্ট ভাই। এটা সবসময় থাকে না, আর এটা কেউ দেয়ও না ভাই, 20ও দেয় না, শিওর 20ও দেয় না ভাই। সর্বোচ্চ 15% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা হয়। আচ্ছা তো আমি দিয়ে দেন আমাদের 57,990 টাকা রেট। যদি কেউ নেয় ব্যবসায়ী ভাইদের জন্য উপকার করে দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, কারণ সব তো ব্যবসায়ীদের না, শুধু এটা ব্যবসায়ী ভাইদের জন্য। হ্যাঁ এটা দিয়ে 48,000 45,800 প্লাস হয় 45,800 টাকা, 45,800 45,800 টাকা। ওকে এটা দেখতে পারেন 21% ডিসকাউন্টে যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন স্বাধীনভাবে প্রোডাক্ট বিক্রি করবেন। কারো কোম্পানির শর্ত না মেনে, আসলে কোম্পানি যে ফ্রিজগুলোতে শর্ত থাকে এটা রাখতে পারবেন ওটা রাখতে পারবেন না, এই মাল এই প্রোডাক্টগুলো নেবেন। এই ফ্রিজটা নেবেন নরমাল, পুরো নরমাল বেভারেজ চিলার। ওকে আপন ভাই। তারপর ভাই এটা হলো আপনার ডোর ফ্রিজ, হ্যাঁ B2F GDEL ডোর ফ্রিজ। আচ্ছা একটু দেখাই দিই আমরা, ভিতরে দেখাই দিই। নিচে হলো ডিপ আর উপরে নরমাল। আচ্ছা এর দাম হলো আপনার 40,690 টাকা রেট, 40,690 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 32,125 টাকা বাদ 32 পড়বে না, 32। এটা হলো 252 লিটার B2F GDEL মডেল। ঠিক আছে। তারপর এটা একটা ছোট, এটা হচ্ছে একটা ছোট লিটার, এটা B1 এর GDEL। এটা হলো আপনার 218 লিটার। এটা 218 লিটার একদম ডয়ারের ভিতরে ছোট ফ্রিজ, হ্যাঁ ডয়ারের সবচেয়ে ছোট ফ্রিজ। এটা আপনার রেট হলো 39,790 টাকা রেট, 39,790 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিয়ে আসবে এটা 31,400 প্লাস আসছে, 31,400 টাকা পড়বে, 31,400। 1,400 হ্যাঁ ঠিক আছে। তারপর এই পাশে দেখাই, এই পাশে ছোট ফ্রিজ আছে, দেখেন ছোট ফ্রিজ দেখাই। এটা হলো আপনার B2C একদম হট প্রোডাক্টটা, যেটা B2C বলা হয়। 2024 এর মডেল, হ্যাঁ 223 লিটার 2024 মডেল। এই শেপটা নিউ শেপ, হ্যাঁ এটা হলো আপনার 223 লিটার 50-50। হ্যাঁ এটা উপরে ডিপ, নিচে হলো নরমাল লাইট আছে, ডিপো লাইট আছে। সো নরমাল লাইট আছে, ডিপো লাইট আছে, আর্থিক কুলিং আছে, ঠিক আছে। এটা হলো B2C GDESS মডেল, হ্যাঁ এসএস মডেলের দাম হলো 38,590 টাকা রেট, 38,590 টাকা রেট। আপনার এটা তো 21% ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দাম পড়ে আপনার 30,480 টাকা আছে, 30,400 টাকা, 30,400 টাকা। হ্যাঁ তারপর এখানে আরো অনেকগুলো মডেল আছে, তো আমি কয়েকটা মডেল দাম বলে দিই খালি। যেমন এটা 2A3GDXX, 2A3GDXX এটা হলো আপনার 223 লিটার 50 লিটার 50-50। ওকে এটা 50 উপরে ডিপ, নিচে নরমাল 50-50। ঠিক আছে। তো এটা প্রাইস কত আসে ভাই? দাম হলো 34,290 টাকা রেট, 34,290 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 27,100 টাকা, 27,000 টাকা, 27,000। এটা হলো আপনার 220 লিটার একটা ফ্রিজ। এটা ডিপটা ছোট, নরমালটা বড় হয়, হ্যাঁ 220 লিটার। এটা আপনার সহজে কারো কাছে পাবেন না, 220 লিটার। নিচে নরমালটা অনেক বড় আর ডিপটা ছোট। দাম হলো 35,990 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিলে আসবে এটা 28,400 টাকা পড়বে, 400। তারপর দেখো 176 লিটার ফ্রিজ, এটা হট প্রোডাক্ট। 176 লিটার অনেকে এটাই চায়, 176 লিটার A60 GDEL মডেল। আর গ্রাফিক ডিজাইন একদম 24 এর কালার, এটা 24 এর কালার। আসলে কিন্তু নতুন লাগতেছে, এটা নতুন ডিজাইন লাগতেছে আমার কাছে। এটা আপনি সহজে দেখেন নাই? না আমি দেখি নাই, এই 24ই দেখলাম এটা, ঠিক আছে। এটা মিডিয়াম ফ্রিজ, ঠিক আছে, ছোটর মধ্যে। তাহলে দাম হলো 32,590 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 25,700 প্লাস আছে, 25,700। 25,700, হ্যাঁ 176 লিটার, 176 লিটার, 157 লিটার। দুইটা এখানে দুইটা কালার আছে। 157 লিটার মডেল 1A4D GDEL। যারা সিঙ্গেল ফ্যামিলি, ছোট ফ্যামিলি বা ব্যাচেলর তাদের জন্য এটা বেস্ট। ওকে দাম হলো 29,190 টাকা রেট, হ্যাঁ A4D GDEL 157 লিটার। এটা 21% ডিসকাউন্ট দিলে আপনার আসবে 23,060 টাকা, আসে 60 টাকা বাদ 23,000 টাকা পড়বে, 23,000 টাকা। তারপরে সবচেয়ে ছোট 1B6 GDEL মডেল, 1B6 GDEL মডেল। এটা হলো 132 লিটার, হ্যাঁ 132 একদম ছোট ফ্রিজটা, যেটা দাম হলো 27,090 টাকা রেট। হ্যাঁ ডিসকাউন্ট পড়বে 21% ডিসকাউন্ট 21,400 প্লাস আছে, 21,400, 21,400। ঠিক আছে। এবং যদি কারো ডিপ লাগে, ডিপ আমাদের পাবেন 125 থেকে 300 লিটার পর্যন্ত।
125 থেকে 300 লিটার 300 লিটার পর্যন্ত বিসিএম প্লাস গ্লাস ডোর। এবং যদি কারো আইসক্রিম ফ্রিজ লাগে দেখাই দিই। ওয়াও, এটা যদি কারো আইসক্রিম ফ্রিজ লাগে তাও আমাদের কাছে আছে, নক করবেন, দেওয়া যাবে। কালারটা দেখেন অস্থির, একদম প্রপার লাইট একটা কালার দিছে। আর ডিব্বা আমরা দিচ্ছি ভাই 21% ডিসকাউন্ট। 21% ডিসকাউন্ট। আর ডিম নেওয়ার কথা আমাদের অনেক বড় ভিডিও হয়ে যাবে। আচ্ছা, তারপরে আপনি এসি দিয়ে, এসি থাকবে বলে একবার প্রথম বলছিলাম, এসি থাকবে সর্বোচ্চ 15% ডিসকাউন্ট, সারা বাংলা ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি। আচ্ছা, এবং টিভি তো থাকবে, টিভি আমাদের নিচে আছে শোরুমে, টিভিতে আপনার ডিসকাউন্ট থাকবে সর্বোচ্চ আপনার 21% ডিসকাউন্ট থাকবে টিভিতে। ওয়ালটনে, ওয়ালটন এবং মার্সেলের। মার্সেল আমাদের শুধু মার্সেলের কথা বললাম, মার্সেল টিভিতে 21% ডিসকাউন্ট থাকবে। 21%। হ্যাঁ।